বন্যার পানি নেমে গেলেও এখনও ডুবে আছে ঘরবাড়ি, ক্ষতচিহ্ন রয়ে গেছে বিপর্যস্ত দক্ষিণ চট্টগ্রাম জুড়ে। নূর মোহাম্মদ ও ইমনের এসএসসি ও এইচএসসি সার্টিফিকেট ভিজে নষ্ট, এনআইডি, জন্ম নিবন্ধন ও পাসপোর্টও। তাই দুশ্চিন্তা নিয়ে রেল লাইনে বেঁচে থাকার চেষ্টা। স্কুল সার্টিফিকেট আর বই খাতা সবগুলো নষ্ট, আমার ছোট ভাই বোনদের সবারই নষ্ট হয়ে গেছে এগুলো। স্কুল থেকে যদি আবার পাই নাই, যদি না পাই তাহলে তো আমাদের কোনো কাজ কোনো দিকে চাকরি করার জন্য কষ্ট হয়ে যাবে আর কি। ঘরবাড়ি একদম নষ্ট হয়ে গেছে, মানুষের পরিস্থিতি তো দেখতে পাচ্ছেন আপনারা। বন্যায় ডুবেছে তসলিমা বেগমের ঘর, ভিজে নষ্ট হয়ে গেছে জিনিসপত্র। ছোট্ট শিশু নিয়ে ত্রিপল টাঙ্গিয়ে আশ্রয় নিয়েছেন চট্টগ্রাম কক্সবাজার রেল লাইনের সাতকানিয়ার কেরানীহাট অংশে। তার মতো শত শত বানভাসী পরিবারের মাথা গোঁজার ঠাই রেল লাইন। থাকা খাওয়া সবই চলছে, সঙ্গে আছে গবাদি পশু ও যানবাহনও। অনেক পানি হয়ে গেছে, তো রেলবিটা আসছে, রেলবিটাও ডুবে যাচ্ছে। তারপরেও এখানে দাঁড়ায় বসে রাত কাটছি আমরা। এখানে বসে থাকছি, ওই এখানেতে আসি, বাড়িঘর ডুবে গেছে, এখানে আসি স্থান লইছি। তো যেগুলো কালভার দিচ্ছে এগুলো ছোট ছোট নাসির মতো, এগুলো দিয়ে পানি চালু যায় না। এদিকে ক্ষতিগ্রস্ত ও বন্যায় আটকে পড়াদের উদ্ধারে কাজ করছে ফায়ার সার্ভিস। যতক্ষণ পর্যন্ত আমাদের এই যে বন্যার্ত লোক পানিবন্দী থাকবে, আমরা তাদেরকে উদ্ধার করার চেষ্টা করব এবং তার ভিতরে সহায়তা করব। বন্যায় ডুবেছে মাছের ঘের, ফসলি জমি, ভেঙেছে সড়ক। জেলা ত্রাণ ও পুনর্বাসন অফিস বলছে চট্টগ্রামে ক্ষতির পরিমাণ ১৩৫ কোটি টাকা, মৃত্যু ১৫ জনের। বন্যার পানি দুদিন আগে নেমে গেলেও অতটুকু কমেনি বানভাসী মানুষের কষ্ট। এই পরিবারটির মতো রেললাইন কিংবা রাস্তার উপর মানবেতর জীবন যাপন করছে শত শত পরিবার। এ অবস্থায় সরকারের সহায়তা কামনা করছেন তারা। চট্টগ্রামের সাতকানিয়া থেকে শফিকুল আলম, সময় সংবাদ।